প্রেশারই লাগতেছে না মনে হচ্ছে, মনে হচ্ছে কিছু প্রেশার লাগতেছে না। ওইখানে দেখছি এমনি ফুসফুস করে যাবে। হ্যাঁ কটা পার্সেন্ট আছে এখন? লেভেলটা কি রাস্তার আড়াল থেকে 2.5 ফুট? ওই 1200 নিচে বললো ওটা হয়নি না? ওইটাই তো না, রাস্তা থেকে আরেন তো বেশি, কিন্তু মাইল দাম তো রাস্তার লেভেল থেকে 1200? রাস্তা লেভেল থেকে 1200 কত? 750? নিচে গেলাম চার লেভেল থেকে আছে 1200। লেয়ারটা দিয়েছেন কিভাবে ওগুলা? ভিতরে কি আছে? সাবের না না ওই সুতা রড রড করতেছে। রডটা বাঁকা হয়ে যেতে পারে কি যখন ওই মেশিন টান দেবে, ওই মেশিনের তলে পড়ি। কি বাঁকা দিতে হবে? এই ভিতরের রডটা না বাঁকা বাঁকা মানে ওই মেশিন যখন টানবে তখন। তারপর আর সার্ভে তো আছে, চেক দিচ্ছি। এবার ঠিক আছে।